উচিত শিক্ষা দিলাম। আর শুনে রাখ এরপর যদি আমাদের দুই ভাইয়ের সাথে লাগতে আসিস না, তখন তোকে একেবারে জানে মেরে ফেলবো। ওরে বাবা, ওরে বাবা, হু হু, পুড়ে গেল, পুড়ে গেল, ও পুড়ে গেল গো, লেজটা পুড়ে গেল। তারপর ঝন্টু আর মন্টু তার বাবাকে দাফন করতে নিয়ে আসে। একটু ভালো করে রাখ, আস্তে আস্তে আস্তে। হে আল্লাহ, তুমি আমার বাবাকে কবরে শান্তিতে রাখো। চল ভাই মন্টু, এবার বাড়িতে যাই। তারপর ঝন্টু আর মন্টু তার বাবাকে এখানে রেখে বাড়িতে চলে যায়। ঝন্টু ভাই, আমার অনেক ক্ষুধা পেয়েছে, চলো কিছু খেয়ে আসি। আরে ভাই, এখন আর কোথায় যাবে? আমাদের তো কোনো কিছুই নেই, কি খাবি বল? এক কাজ করি, চল আমরা দুই ভাই বাঘ মামার কাছে যাই। তারপর দুই ভাই বাঘ মামার কাছে চলে যায় খাবারের সাহায্য নিতে। মামা, ও মামা, আমাদের দুই ভাইয়ের বাবা মারা গেছে। আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, আমাদেরকে কিছু সাহায্য করো মামা। এ কি সুখবর শোনাইলি আমাকে তোরা? তোদের বাবা মারা গেছে? অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আর শোন, আমি তোদেরকে কোনো খাবার চাবার দিতে পারবো না, এখান থেকে চলে যা, যা। এই ঝন্টু মন্টু, যাবার সময় আরে একটি কথা শুনে রাখ। কাল সকাল থেকে যেন আমি তোদেরকে এই জঙ্গলে দেখতে না পাই। যদি দেখতে পাই তাহলে কিন্তু তোদের কাল সকাল হবে মরণের সকাল। পরের দিন সকালবেলা ঝন্টু আর মন্টু খাবারের খোঁজে বাহির হয়। মন্টু ভাই, ওই তো একটা ছাগল দেখা যাচ্ছে, চলো আমরা দুই ভাই ওই ছাগলটাকে ধরে খাই। হ্যাঁ ঝন্টু, চল ওই ছাগলটাকে ধরে খাই, অনেক ক্ষুধা পেয়েছে। তারপর ঝন্টু আর মন্টু সেই ছাগলটাকে ধরে খেতে না বসতেই সেই বাঘটা ওখানে এসে পড়ে। আরে হে ঝন্টু মন্টু, তোদেরকে না আমি বলেছি এই জঙ্গল থেকে তোরা অন্য জঙ্গলে চলে যাবি? তোরা এখনো এই জঙ্গলে আছিস? হ্যাঁ? না বাঘ মামা, না, আমরা কোথাও যাব না। আর শোনো বাঘ মামা, এই জঙ্গল কি তোমার একা নাকি? হ্যাঁ? আরে কত বড় কথা! হ্যাঁ, আমার সাথে তর্ক? হ্যাঁ, তোর সাহস তো কম না। দে দে দে, ছাগলটা আমাকে দিয়ে দে। আর শোন, এই জঙ্গল এক্ষুনি ছেড়ে চলে যাবি বললাম। তারপর বাঘ মামা ধুমকি দিয়ে ঝন্টু মন্টুর ছাগলটাকে নিয়ে চলে যায়। বাঘ মামা, কাজটা তুমি মোটেও ভালো করলে না মামা, মোটেও ভালো করলে না। আর শুনে রাখো বাঘ মামা, শুনে রাখো, তোমাকে আমরা ছাড়বো না, বলে দিলাম। হ্যাঁ, কি করতে পারিস করিস, যা। যাগে, ভালোই হলো, এই ছাগলটাকে আজকে ভালো করে খেতে পারবো। মন্টু ভাই, এই বাঘকে তো কিছু একটা করতেই হবে। আজ জন্টু, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আজ রাতে এই বাঘকে আমরা উচিত শিক্ষা দেব। এদিকে দুষ্ট বাঘটা সেই ছাগলটাকে খেয়ে ফেলে। অনেক টেস্টি, অনেক টেস্টি হয়েছে। পেটটা ভরে গেল, এবার একটু শুয়ে পড়ি। তারপর দুষ্ট বাঘ ঘুমিয়ে পড়ে। মন্টু ভাই, চলো এই আগুনটাকে নিয়ে যাই, ওই দুষ্ট বাঘের লেজটাকে পুড়ে ফেলবো। হ্যাঁ ভাই, চল চল। তারপর এই ঝন্টু আর মন্টু এই আগুনটাকে নিয়ে বাঘ মামার কাছে চলে যায়। মন্টু ভাই,
ওই তো বাঘ মামা ওখানে শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, চল চল, ওর লেজটাকে আজকে পুড়িয়ে দিব। ও বাবা, ও বাবা, ও ও, এ কি সর্বনাশ! এখন কেমন লাগে? দিয়েছি, আগুন ধরিয়ে দিয়েছি। জন্টু মন্টু, ও জন্টু মন্টু, তোরা কাজটা একদমই ভালো করলি না, একদমই ভালো করলি না। ও ও ও হো হো। হ্যাঁ হ্যাঁ, ভালো করলি না, এবার তোকে উচিত শিক্ষা দিলাম। আর শুনে রাখ, শুনে রাখ, এরপর যদি আমাদের দুই ভাইয়ের সাথে লাগতে আসিস না, তখন তোকে একেবারে জানে মেরে ফেলবো। ওরে বাবা, ওরে বাবা, হু হু, পুড়ে গেল, পুড়ে গেল, ও পুড়ে গেল গো, লেজটা পুড়ে গেল। এইদিকে জঙ্গলে একটা গাছের ডালে টুনি পাখির বাসা ছিল। সেই টুনি পাখির দুটি সুন্দর সুন্দর ছানাও ছিল। টুনি পাখির ছানা দুটি টুনিকে বলে, মা, ও মা, আমাদের ক্ষুধা পেয়েছে, আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। হ্যাঁ মা, হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, তোরা একটু সাবধানে থাকিস। এদিকে ঝন্টু আর মন্টু টুনি ও তার দুটি ছানাকে ডেকে ফেলে। আরে টুনি, ও টুনি, তোকে আর খাবারের খোঁজে যেতে হবে না, কারণ আমরা তোর ছানা দুটিকে খেয়ে ফেলবো। কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার ছানাকে খাবি? পারলে খেয়ে দেখা তোর কিরকম দেখি দম। ও মা, এ কি সর্বনাশ! হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। মন্টু ভাই, দেখছো, আমাদেরকে দম দেখাচ্ছে। আরে হ্যাঁ জন্টু, হ্যাঁ, দেখছিস, এই টুনি পাখির দেমাক দেখে আমার মাথাটা কেমন যেন ঘুরছে রে। তারপর ঝন্টু আর মন্টু একজন আর একজনের উপরে দাঁড়িয়ে টুনির ছানা দুটিকে ধরে ফেলে। দেখছিস টুনি, এখন কেমন হলো? হ্যাঁ, আমাদেরকে দম দিচ্ছিস। নে ভাই, এবার আমরা এই টুনির ছানা দুটিকে খেয়ে ফেলি। শিয়াল ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আর আমার ছানা দুটিকে ছেড়ে দাও শিয়াল ভাই। এখন বলছিস ভুল হয়ে গেছে, কিন্তু ভুল যে করেছিস সে ভুলের প্রায়শ্চিত্ত তো করতেই হবে। হ্যাঁ, নাও ভাই, আর দেরি করা যাবে না, খেয়ে ফেলি। না ভাইয়া, ও শিয়াল ভাইয়া, আমার ছানা দুটিকে খেয়েও না, ছেড়ে দাও। ঝন্টু আর মন্টু টুনির কোনো কথাই শুনলো না, ছানা দুটিকে খেয়ে ফেললো। দুষ্ট পাজি শিয়াল, তোদের ভালো হবে না, তোদের ভালো হবে না বলে